3 দিন আগেই নিজের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন ওল্ড ইজ গোল্ড। মঙ্গলবার মাঝরাতে এক সোনালী অধ্যায়ের সমাপ্তি ঘটিয়ে চলে গেলেন বাপি লাহিড়ি। ভারতীয় সঙ্গীত হারালো তার ডিস্কো কিংকে। মঙ্গলবার মধ্যরাতে মুম্বাইয়ের জুহুর বেসরকারি হাসপাতালে বাপি লাহিড়ির মৃত্যু হয়। বয়স হয়েছিল 69 বছর। গত বছর এপ্রিল মাসে তার করোনা ধরা পড়ে। প্রায় 1 মাস বিভিন্ন শারীরিক সমস্যার জন্য হাসপাতালে ভর্তি ছিলেন। সোমবার হাসপাতাল থেকে বাড়ি ফেরেন বাপি, কিন্তু মঙ্গলবারই ফের শারীরিক অবস্থার অবনতি হয়। পারিবারিক চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করতে বলেন। মঙ্গলবার মধ্যরাতে সেই হাসপাতালে তার মৃত্যু হয়। গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, ওদিকে ডিস্কো ডান্সার, ওদিকে মঙ্গলদীপ জেলে, মানে কি করেননি, কোন সিচুয়েশনে মিউজিক করেননি, এটা আমার বাবা ওনার সঙ্গে কাজ করেছেন। তখন আমার বাবা আমাকে বলতেন যে দেখে এগুলো শেখো। বাপি লাহিড়ির জন্ম এই বাংলার জলপাইগুড়িতে 1952 সালের 27শে নভেম্বর। বাবা অপরেশ লাহিড়ি এবং মা বাঁশরী লাহিড়ি দুজনেই সঙ্গীত জগতের মানুষ ছিলেন। কিশোর কুমার ছিলেন বাপির তুতো মামা। মাত্র 11 বছর বয়সে প্রথম গানে সুর দিয়েছিলেন বাপি লাহিড়ি। মুম্বাই পাড়ি দেন মাত্র 19 বছর বয়সে। 1973 সালে হিন্দি ছবি নানহা শিকারিতে তিনি সুর দেন, সেটাই ছিল তার প্রথম হিন্দি ছবি। এরপর 1975 সালে তাহির হোসেনের জখমি ছবিতে তার সুর নজর কাড়ে। আমরা অনেক সময় বাপিদাকে বলি যে উনি ডিস্কো মুভমেন্টের ইন্ডিয়াতে, কিন্তু সেটা বাদেও আমরা যদি ওনার অনেক অন্য কাজ ভাবি, শুরু করেছিলেন যে সময়টা সেই সময় চলতে চলতে করেছে। 60 এবং 80-এর দশকে হিন্দি ছায়াছবির জগতে অন্যতম জনপ্রিয় সুরকার ছিলেন বাপি লাহিড়ি। ডিস্কো ডান্সার, চলতে চলতে, শরাবি, বাংলায় অমর সঙ্গী, আশা ও ভালোবাসা, আমার তুমি, অমর প্রেমের মতো সুপারহিট ছবিতে সুর দিয়েছেন। রোমান্টিক গান থেকে শুরু করে ভজন, কাওয়ালি থেকে রাগাশ্রয়ী গান, সবেতেই ছিল তার অনায়াস যাতায়াত। তবে ডিস্কোর গানে তিনি ছিলেন একচ্ছত্র অধিপতি। ডিস্কো ডান্সার ছবিতে তার সুর এবং মিঠুন চক্রবর্তীর নাচ নতুন ধারার সূচনা করেছিল। বাপি লাহিড়ির খ্যাতি শুধু ভারতেই সীমাবদ্ধ ছিল না, সুদূর রাশিয়ায় এখনো বাজে বাপি লাহিড়ির জিমি জিমি। করোনার সময় হাসপাতালে রোগীদের মানসিকভাবে চাঙ্গা রাখতে শোনানো হতো বাপি লাহিড়ির গান। ফেসবুকে সেই ভিডিও পোস্ট করেছিলেন তিনি নিজেই। কিন্তু মঙ্গলবার সবার মন খারাপ করে চলে গেলেন সেই বাপি লাহিড়ি। এবিপি আনন্দ।